একটা ছোট্ট জঙ্গলের পাশে ছিল সবুজে ঢাকা এক গ্রাম। সেই গ্রামে বাস করত এক অতিমাত্রায় পরিশ্রমী পিঁপড়ে আর এক গানবাজনায় পাগল ফড়িং। শুরুটা গ্রীষ্মের দুপুরে। পিঁপড়ে মাঠে মাঠে ঘুরে খাবার জোগাড় করত। ছোট ছোট কণাগুলো তুলে এনে সে নিজের গুদামে রাখত। অন্যদিকে ফড়িং একটা লম্বা ঘাসের ডগায় বসে বাঁশি বাজাত আর গান গাইত। জীবন মানেই গান, কাজ মানেই বিরক্তি। পিঁপড়ে একদিন তাকে দেখে বলল, বন্ধু, তুমি সবসময় গান গাও, কিন্তু খাবার জমাচ্ছ না কেন? ফড়িং গলায় গামছা ঝুলিয়ে হেসে উত্তর দিল, আরে এখন তো গরম, মাঠ ভর্তি খাবার, শীতে যখন সময় আসবে তখন দেখব। পিঁপড়ে মাথা নেড়ে বলল, সময় থাকতে কাজ না করলে পরে আফসোস করবে। কিন্তু ফড়িংয়ের কানে গান ছাড়া আর কিছু ঢোকে না। বদলে যাওয়া সময়। দিন যায়, গরম শেষ হয়ে আসে, আকাশে মেঘ জমে, হাওয়া ঠান্ডা হয়। ফড়িং তখনও গান গায়, তবে মাঝে মাঝে তার গলার সুর ভেঙে যায়। পিঁপড়ে তখনও পরিশ্রম করে চলে। একদিন বৃষ্টি নামল ঝমঝম করে। ফড়িং ভিজে কাঁপতে কাঁপতে বলে উঠল, ওরে বাবা, এত ঠান্ডা তো আগে টের পাইনি। পিঁপড়ে তার খাবারের গুদামে নিরাপদে বসে গরম স্যুপ খাচ্ছিল। শীতের কঠিন রাত। শীত পুরো জঙ্গলে নেমে এলো। সব গাছ শুকিয়ে গেল, ঘাসের ডগা শক্ত বরফে ঢেকে গেল। ফড়িং তখন গান ভুলে গিয়ে খাবার খুঁজতে লাগল, কিন্তু মাঠে কিচ্ছু নেই। এক রাতে সে কাঁপতে কাঁপতে পিঁপড়ের ঘরের সামনে এলো। টোকা দিয়ে বলল, বন্ধু, আমি খুব ক্ষুধার্ত, একটু খাবার দাও না। পিঁপড়ে দরজা খুলে বলল, আমি তো তোমাকে আগেই বলেছিলাম পরিশ্রম করতে, তখন শোনোনি? ফড়িং চোখে পানি নিয়ে বলল, হ্যাঁ, আমি ভুল করেছি, শুধু গান গেয়েছি, কিন্তু ভবিষ্যৎ ভেবে কিছু করিনি। অন্যরকম বাঘ। এবার গল্পটা একটু ভিন্ন হল। পিঁপড়ে ফড়িংকে বকা দিল না, বরং ভাবল, এই ফড়িং গান জানে, আর গান সবার মন ভালো করে। আমি খাবার জোগাড় করি, কিন্তু গান গাইতে পারি না। আমাদের দুজনের যদি দক্ষতা মিলে যায়। পিঁপড়ে তাকে ঘরে নিয়ে গিয়ে বলল, ঠিক আছে, এবার থেকে তুমি আমার সঙ্গে থাকবে। আমি তোমাকে খাবার দেব, আর তুমি তোমার গান দিয়ে আমাদের সবাইকে আনন্দ দেবে। ফড়িং আনন্দে লাফিয়ে উঠল। সে আবার গান গাইতে শুরু করল, কাজ আর গান দুয়ে মিলেই জীবন মহান। গ্রামে নতুন ধারা। এরপর থেকে ফড়িং শুধু গান গেয়ে সময় কাটাত না, সে বুঝল গানও কাজে লাগানো যায়। সে গ্রামে ছোট ছোট কনসার্ট শুরু করল। বাচ্চারা, পাখিরা, এমনকি পিঁপড়ের পুরো দল মিলে নাচত গাইত। পিঁপড়ে আর ফড়িং মিলে ঠিক করল, দিনে দুজন মিলে খাবার জোগাড় করবে, রাতে ফড়িং গান গাইবে আর সবাইকে আনন্দ দেবে। বড় শিক্ষা। শীত শেষে যখন বসন্ত এলো, পুরো জঙ্গলে নতুন গান শোনা গেল। সবাই বলতো, পিঁপড়ে শেখালো পরিশ্রম, ফড়িং শেখালো আনন্দ। জীবন সুন্দর যখন দুয়ে মেলে। ফড়িং বুঝল, শুধু গান গেয়ে বাঁচা যায় না, আবার শুধু কাজ করেও জীবন নিরস হয়ে যায়। পিঁপড়ে বুঝল, আনন্দ ছাড়া পরিশ্রমও একঘেয়ে হয়ে যায়। গল্পের সারসংক্ষেপ। শুধু কাজ করলে জীবন একঘেয়ে, শুধু মজা করলে ভবিষ্যৎ অন্ধকার। কাজ আর আনন্দ দুটো মিলেই জীবন পূর্ণ হয়।